যদি কখনো ভালোবাসতে, হাজার সমস্যার মাঝেও কখনো ছেড়ে যেতে না। হয়তো একসাথে থাকা হবে না, কিন্তু থেকে যাবে পূর্ণ না হওয়া অপূর্ণ ভালোবাসা। সবচেয়ে কাছের মানুষরা যখন খোঁজ নিতে ভুলে যায়, তখন একা থাকতে সবচেয়ে বেশি ভালো লাগে। যে আমাকে ভালোবাসে না, তাকে ভালোবাসা একটা ছেঁড়া ঘুড়ি ওড়ানোর চেষ্টা করার মতো। মানুষ যখন পায়, তখন সে বোঝে না কি পেয়েছে, যখন হারিয়ে যায় তখন বুঝতে পারে কি পেয়েছিল, কাকে সে হারিয়েছে। তাদের জন্য কখনোই কাঁদতে নেই যারা চোখের পানির মূল্য বোঝে না। সম্পর্কে ঝগড়া হবে, তাই বলে বিচ্ছেদ নয়। বোকা ভাবছিস? ভাব, যেদিন কারো কাছে ঠকবি সেদিন বুঝবি এই বোকাটাই ভালো ছিল। ভালোবাসা কখনো পুরনো হয় না, শুধু প্রয়োজনে পরিসমাপ্তি। প্রিয়জনকে কষ্ট দিতে বেশি কিছু লাগে না, অবহেলা করাটাই যথেষ্ট। একটু যত্নের অভাবে হাজারো ভালোবাসাগুলো নিস্তেজ নিষ্প্রাণ প্রায়। এই হৃদয়টা যদি বিন্দু হয়ে থাকে, তাহলে এই বিন্দুকে কেন্দ্র করে তুমি আমার একটিমাত্র বৃত্ত। সন্দেহহীন ভালোবাসা সারাটি জীবন টিকে থাকে। সুখ জিনিসটা মরিচিকার মতো, সারাটা জীবন তার পেছনে দৌড়াবে কিন্তু তার সাক্ষাৎ পাবে না। আজ আর অভিমান হয় না, কারণ অভিমান ভাঙানোর মতো কেউ নেই আমার। এতটাই নিস্তেজ হয়ে গেছি, শত আঘাতেও আর কষ্ট পাই না। টেনশনেরও মানসিক চাপে তারাই বেশি থাকে, যারা নিজের চেয়ে অন্যের কথা বেশি ভাবে। জোর করে কারো আপন হতে যেও না, বিনিময়ে অবহেলার পাহাড় তুমি সহ্য করতে পারবে না। পেয়ে হারানোর বেদনা মৃত্যু যন্ত্রণাকে হার মানায়। একা থাকতে পারি, কিন্তু মাঝে মাঝে খুব বেশি একা লাগে। মানুষ মিথ্যা ভালোবাসার কাছে পরাজিত হয়ে শত শত নিষ্পাপ মানুষ আজ জীবন্ত লাশ। আমাদের নিয়তি সত্যিই অদ্ভুত। যে হৃদয়ে থাকে সে ভাগ্যে থাকে না। যখন অন্ধকারটাই ভালো লাগে, তখন আমি কেমন আছি বলার অপেক্ষা রাখে না।